কম দামি সোল্ডারিং আয়রন মানেই যত সমস্যা। প্রথমত এগুলো ভালোভাবে হিট হয় না, আর হিট হলেও এর বিটগুলোতে রাং ধরতে চায় না, যে কারণে সোল্ডারিং করতে সমস্যা তৈরি হয়। তো আজকে আমরা দেখব কম খরচে এগুলোকে রিপেয়ার করা যায় কিনা। তো ভিডিও শুরুর আগে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। কম দামি সোল্ডারিং আয়রনগুলোতে ভালো বিট পাওয়া যায় না, যে কারণে এগুলো দিয়ে সোল্ডারিং করতে প্রবলেম তৈরি হয়। তো আমরা যদি এর বিটগুলোকে পরিবর্তন করে একটি ভালো বিট সংযুক্ত করতে পারি, তাহলে এগুলো দিয়ে ভালোভাবে সোল্ডারিং করতে পারবো। তো মার্কেটে আপনারা 20 থেকে 30 টাকার মধ্যে বিভিন্ন কোয়ালিটির বিট পেয়ে যাবেন। তো আপনার প্রয়োজন মতো যে কোনো একটি নিয়ে নিতে পারেন। তবে বিটগুলো নেওয়ার ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখবেন, যাতে এগুলো একটু বেশি পরিমাণে তাপ পরিবহন করতে পারে। তো আমার হাতে যে বিটটি দেখতে পাচ্ছেন, এটি আমি নিয়েছি অনলি 30 টাকা দিয়ে। তো এখন আমরা বিটটিকে সোল্ডারিং আয়রনের সাথে সংযুক্ত করে নিব। এরপর আমি সোল্ডারিং আয়রনটিকে বিদ্যুতের সাথে সংযুক্ত করে নিলাম। এখন দেখতে পাচ্ছেন বিটটির উপর সামান্য পরিমাণে স্পট পড়ে গেছে। তো আপনারা প্রথমবারে যত সম্ভব এর সাথে রাং লাগিয়ে নেবেন, না হলে পরবর্তী সময়ে কিন্তু লাগাতে পারবেন না। তো আমি দুই সাইডে মোটামুটি লাগিয়ে নিয়েছি। এরপর আমরা এই লিথিয়াম ব্যাটারি সেলটিকে সোল্ডারিং করব। সোল্ডারিংয়ের সুবিধার্থে এর সাথে সামান্য পরিমাণে সোল্ডারিং পেস্ট লাগিয়ে নিলাম। এখন দেখতে পাচ্ছেন এই বিটটি দিয়ে এই লিথিয়াম ব্যাটারি সেলটিকে খুব সুন্দরভাবে সোল্ডারিং করা যাচ্ছে। এর সাথে আমরা একটি তার সোল্ডারিং করে নিব। তো এই লিথিয়াম ব্যাটারি সেলগুলো সোল্ডারিং করতে প্রচুর তাপের প্রয়োজন হয়। তো এই বিটটি প্রচুর তাপ পরিবহন করছে, যে কারণে এটি দিয়ে লিথিয়াম ব্যাটারি সেলগুলো খুব সহজেই সোল্ডারিং করা যাচ্ছে। তো আপনি যদি একটি ভালো মানের বিট সংযুক্ত করতে পারেন, তাহলে এটি দিয়ে যে কোনো সোল্ডারিং কাজকে খুব সহজেই করতে পারবেন। তো বিট পরিবর্তন করলে আপনার সোল্ডারিং আয়রনটি যে ভালো হয়ে যাবে এমনটা না, মোটামুটি আপনি কিছুদিন ভালোভাবে চালাতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন।